আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি ইয়ারফোন আনবক্সিং। এটি হচ্ছে QKZ এর একটি খুবই ভালো মানের একটি ইয়ারফোন। তো চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক সাথে কী আছে আর এর কোয়ালিটি সম্পর্কে আপনাদের একটু জানাবো। এর সাথেই আপনি প্রথমেই পাচ্ছেন একটি খুবই ভালো মানের একটি বক্স, খুবই শক্তপোক্ত একটি বক্স। আপনার ক্যারি করতে খুবই ভালো হবে হেডফোনটি। আপনি পাচ্ছেন কিছু ইয়ারবাডস পাচ্ছেন, আপনার সাইজ অনুযায়ী আপনার কমফোর্টেবল যেটাতে হয় আপনি সেটা ইউজ করতে পারবেন এখান থেকে। এটি আপনারা যে কোনো মোবাইলের দোকানে গেলেই পাবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আমি বেশ কয়েকদিন ইউজ করার পরেই বুঝতে পারলাম যে সাউন্ড কোয়ালিটি আসলেই অনেক ভালো এটা এই হেডফোনটির। চলুন এটার ডিটেলসগুলো দেখে নেওয়া যাক। আমরা সাধারণত যে সমস্যাটিতে পড়ি সেটা হচ্ছে এই জায়গাগুলোতে আপনার নষ্ট হয়ে যায়। তো তারা হেডফোনটিকে খুবই সুন্দর করে ডিজাইন করেছে যেন তারগুলো নষ্ট না হয়। এখানে প্লাস্টিক বডি দেওয়া আছে, কোনোভাবেই যেন নষ্ট না হয় সেই হিসেবে তারা বানিয়েছে। তারটিও খুবই ভালো মানের, দেখতেই পাচ্ছেন। যাদের বেশি প্যাঁচ লেগে যায় হেডফোনে, অনেকেরই আছে এই সমস্যাটি, তারা খুবই বিরক্তি বোধ করেন। তাদের জন্য একটি সুবিধার জিনিস হচ্ছে এখানে ম্যাগনেটিক আছে, এটা কোনোভাবেই আপনার প্যাঁচ লাগবে না। দেখুন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। ডিটেলসগুলো দেখুন। অনেক হেডফোনে আছে এখান থেকে একটি তার বের হয়ে আসে, কিন্তু না, তারা খুবই সুন্দরভাবে করেছে এটি। নষ্ট হওয়ার চান্স খুবই কম। আমরা প্রায় দেখি এই পিনটাতে অনেকগুলোতে দেওয়া থাকে আপনার সোজাসুজিভাবে তারটি দেওয়া থাকে এই জায়গা থেকে। তারা এটি একটু বাঁকা করে দিয়েছে যেন হেডফোনটি এভাবে পড়লে মোবাইলের সাথে লাগানো অবস্থায় যদি এভাবে নিচের দিকে পড়ে তাহলে কোনো সমস্যা না হয়। পকেটে যদি থাকে তাহলে অনেক সময় বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তারা এই জিনিসটাকে একটু খুবই সুন্দর করে দিয়েছে। আর সাউন্ড কোয়ালিটিতেও বলবো আপনি খুবই ভালো। এর বাজার মূল্য হচ্ছে আপনি 350 থেকে 330 টাকার ভিতর পেয়ে যাবেন। কিছু কিছু দোকানে আপনার 350 রাখে, আবার কিছু কিছু দোকানে আপনার 330, 20 এইভাবে, মানে বলতে গেলে আপনি 350-র মধ্যেই পেয়ে যাবেন এই হেডফোনটি। এটির নাম হচ্ছে আপনার, দেখাচ্ছি, QKZ বললেই হবে দোকানে গিয়ে, বা আপনি এটি স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন। দোকানে গিয়ে দেখালে তাদেরকে, তারা আপনাকে দিবে। মেড ইন চায়না। খুবই ভালো মানের একটি হেডফোন করেছে। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। প্যাচ না লাগার জন্য আপনার ম্যাগনেটিক এখানে ম্যাগনেট দেওয়া হয়েছে। তো আজ এই পর্যন্ত। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কী নিয়ে রিভিউ দেখতে চান, কী নিয়ে আনবক্সিং দেখতে চান সেটি আমাদের জানাবেন। আজকের মতো এখানে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।